আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা দেখাবো একটি সিলিং ফ্যান কিভাবে কানেকশন করতে হয়। একটি সিলিং ফ্যান রিওয়েন্ডিং করার পর এরকম চারটি ওয়্যার থাকে। চারটি ওয়্যারের মধ্যে দুটি কয়েলের চারটি ওয়্যার, একটি হচ্ছে স্টার্টিং কয়েল আর একটি রানিং কয়েল। রানিং কয়েলের দুটি তার, একটি শেষ এবং একটি শুরু মাথা। স্টার্টিং কয়েলের দুটি তার, একটি শুরু একটি শেষ। যদি কোনো কারণে এরকম চিহ্নিত করা না থাকে সেক্ষেত্রে আমরা একটি মিটার দিয়ে সেটা পরীক্ষা করতে পারি, অথবা সিরিজ লাইন দিয়েও পরীক্ষা করতে পারি। মিটার দিয়ে পরীক্ষা করতে হলে আমাদের মিটারের নবটি রেজিস্ট্যান্স মোডে রেখে আমরা প্রথমে কয়েল চেক করব। তারপর আরেকটি কয়েল চেক করে আমরা কনফার্ম হয়ে নেব যে কোনটা রানিং কোনটা স্টার্টিং। এখন আমরা সিরিজে কিভাবে ফ্যানের কয়েল চেক করতে হয় সেটা দেখাবো। এখন আমরা ফ্যানের কয়েলটি কীভাবে কানেকশন করতে হবে সেটা দেখাবো। আমরা সিরিজে প্রথমে রানিং এবং স্টার্টিংয়ের একটি মাথা করে শুরু মাথাটি নিব, নিয়ে সেটার মধ্যে নিউট্রাল কানেকশন করে দিব। আর দুটি মাথা থাকলো, সে দুটি মাথাতে আমরা ক্যাপাসিটর কানেকশন করব। বার করে এখন যদি আমাদের ফ্যানটি উল্টা ঘুরে তাহলে আমরা ক্যাপাসিটরের এই ফেসটি উল্টিয়ে লাগিয়ে দেব।